হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাইক টুডের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে কথা বলবো যে আপনি যখন গিয়ার শিফটিং করেন তখন আপনার বাইকের ইঞ্জিন থেকে একটা বাজে নয়েজ আসে, অর্থাৎ বাজে শব্দ আসে। তো ভিউয়ার্স, যে কী কারণে আপনার বাইকের গিয়ার শিফটিং করার সময় একটা বাজে শব্দ আসলে আপনার বাইকের কোনো ক্ষতি হবে কিনা, চলুন জেনে আসি। অনেকে প্রশ্ন করে থাকেন যে আমি যখন গিয়ার শিফট করি তখন আপনার ইঞ্জিন থেকে একটা বাজে নয়েজ আসতেছে বা খট করে একটা শব্দ হচ্ছে। তো কী কারণে এই বাজে নয়েজটা আসে? তো এটা জানার আগে আমাদেরকে জানতে হবে যে গিয়ার কি। গিয়ার হলো যে আপনার ইঞ্জিনের উৎপাদিত শক্তি চাকায় ট্রান্সফার করার জন্য একটা মেকানিজম, অর্থাৎ যে ইঞ্জিনে যে পাওয়ার উৎপাদন হচ্ছে এই পাওয়ারটা সঠিকভাবে চাকায় পৌঁছানোর জন্য বা কাজে লাগানোর জন্য একটা মেকানিজম, এটাই হলো গিয়ার। তো ভিউয়ার্স, যে আপনার গিয়ার শিফট করার পরে যে একটা বাজে নয়েজ আসে, এই বাজে নয়েজ আসার কারণ হলো আপনি ক্লাচটাকে ফুলফিল প্রেস না করে গিয়ার শিফট করলে, অর্থাৎ যে আপনি ক্লাচটাকে হাফ প্রেস করলেন, প্রেস করার পরে আপনি গিয়ার শিফট করবেন। গিয়ার শিফট করলে আপনার ক্লাচটা পুরোপুরি কাজ না করার কারণে, অর্থাৎ ক্লাচটাকে পুরোপুরি মুভ না করার কারণে গিয়ার শিফট করলে তখন একটা বাজে নয়েজ আসবে। সে কারণে আপনারা কী করবেন, ক্লাচটাকে পুরোপুরি শিফট করবেন, অর্থাৎ ক্লাচটাকে পুরোপুরি টেনে হ্যান্ডেলের সাথে নিয়ে আসবেন, তারপরে আপনি গিয়ার শিফট করবেন। অনেকে কী করে, হালকা পরিমাণে ক্লাচ শিফট করে আপনার গিয়ার প্রেস করে, যে কারণে একটা বাজে নয়েজ। ভিউয়ার্স, গিয়ার শিফট করলে যে বাজে নয়েজ হয়, বাজে নয়েজ হওয়ার জন্য আরেকটা কারণ হলো আপনি যখন থ্রোটল, অর্থাৎ যখন আপনি গিয়ার শিফট করবেন, ক্লাচ করলেন, ক্লাচ করার সাথে সাথে যদি আপনি অ্যাক্সেলারেটর ধরে রাখেন তাহলে একটা সাউন্ড হবে। এটা আমি একটু প্র্যাকটিক্যালি আপনাদের দেখাই দেই। তো আমি ইঞ্জিনটাকে স্টার্ট করে নিলাম। এবার দেখুন যে আমি যখন গিয়ার শিফট করব, অর্থাৎ আমি যখন গিয়ার শিফট করতেছি স্মুথলি গিয়ারটা পড়ে যাচ্ছে। তো আপনারা কি করবেন, যে এই থ্রোটল বেশি করে ধরলে, তো এই থ্রোটল এরা বেশি করে ধরে গিয়ার শিফট করেন, আর দেখেন যে আমি থ্রোটল বেশি করে গিয়ার শিফট করলাম, একটা শব্দ আসছে। অর্থাৎ থ্রোটলটা যখন আপনি বেশি ধরবেন, বেশি ধরে যখন গিয়ার শিফট করবেন তখন একটা বাজে নয়েজ আসবে, অর্থাৎ আরপিএম বেশি থাকবে। আরপিএম বেশি থাকলে দেখা যায় যে আপনার গিয়ার বক্সের সাথে, অর্থাৎ যে গিয়ার বক্সের সাথে যে ইঞ্জিনের যে পেনিয়াম থাকে, অর্থাৎ যে খাসকাটা যেটা বলে থাকি আমরা, যে বিভিন্ন গ্রুপ থাকে, একটা গ্রুপের সাথে আরেকটা গ্রুপ ঢুকতে গেলে তখন একটা অ্যাডজাস্ট হতে চায় না, যে কারণে একটা শব্দ চলে আসে। ভিউয়ার্স, গিয়ার শিফট করলে বাজে শব্দ হওয়ার আরেকটা কারণ হলো আপনার ক্লাচ লিভারের ফ্রি ফেলে, অর্থাৎ এই যে আমি ক্লাচটা প্রেস করছি, অর্থাৎ এটা ইজিলি চলে আসতেছে, অর্থাৎ এটাকে বলা হয় ফ্রি ফেলে। যে কোনো মুভিং পার্টসের একটা ফ্রি ফেলে থাকে, তো ক্লাচের একটা ফ্রি ফেলে আছে। এই ক্লাচের ফ্রি ফেলে রাখতে হয় 10 থেকে 20 মিলিমিটার, অর্থাৎ 10 থেকে 20 মিলিমিটার এই ফ্রি ফেলে রাখতে হয়। যদি এর বেশি হয়ে যায় বা কম হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে একটা ক্লাচটাকে পুরোপুরি কাজ করতে পারে না, যে কারণে আপনি গিয়ার শিফট করলে তখন ক্লাচ না করার কারণে আপনার একটা বাজে শব্দ আসতে পারে। তো এই ক্লাচটাকে কী করতে হবে, আপনার ফ্রি ফেলে অ্যাডজাস্ট করতে হবে। ফ্রি ফেলে অ্যাডজাস্ট করার ক্ষেত্রে এখানে আপনারা একটা স্কেল রাখতে পারেন, স্কেল রেখে আপনারা এই ফ্রি ফেলেটা অ্যাডজাস্ট করতে পারেন। দেখুন ভিউয়ার্স, যে এখান থেকে এটা 10 থেকে 20 মিলিমিটার ফ্রি ফেলারটা ঠিক আছে। তো আপনারা এই ফ্রি ফেলারটা সঠিক করে রাখবেন। এটা যদি টাইট হয়ে যায়, অর্থাৎ যদি প্রথমে শুরু থেকে যদি টাইট হয়ে যায়, অর্থাৎ ক্লাচ কাজ করে, তাহলে দেখা যায় যে আপনার ক্লাচটা হার্ড হয়ে যায়, যে কারণে আপনার গিয়ার পড়তেও অসুবিধা হয়, স্মুথলি গিয়ারটা পড়ে না, যে কারণে আপনার গিয়ার থেকে বাজে নয়েজ আসতে পারে। ভিউয়ার্স, গিয়ার শিফট করলে বাজে শব্দ হওয়ার পিছনে আরেকটা কারণ হলো আপনার বাইকের ক্লাচ প্লেট যদি নষ্ট হয়ে যায়, তাহলে গিয়ার শিফট করার সময় একটা বাজে শব্দ আসবে। তো কী কারণে বাজে শব্দ আসে ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেলে? ভিউয়ার্স, দেখা যায় আপনি যখন ক্লাচ ছাড়া গিয়ার শিফট করছেন তখন একটা বাজে শব্দ আসতেছে, অর্থাৎ ক্লাচের কাজ করতেছেন না। তো ঠিক যখন আপনার ক্লাচ প্লেটটা নষ্ট হয়ে যায় তখন ক্লাচের কার্যকর ক্ষমতা হারিয়ে যায়। কার্যকর ক্ষমতা হারিয়ে গেলে তখন সে ক্লাচ থাকা না থাকা সমান হয়ে যায়, যে কারণে দেখা যায় যে আপনি গিয়ার শিফট করার সময় বাজে শব্দ হতে পারে। তো যাদের বাজে শব্দ হওয়ার পেছনে দেখা যাচ্ছে আপনি প্রথম কী করলেন, যে আপনার ক্লাচ অ্যাডজাস্ট ঠিক আছে, আপনার ক্লাচ লিভার ফ্রি ফেলে ঠিক আছে, তো তাহলে কেন বাজে শব্দ আসতেছে? আপনি থ্রোটল কমিয়ে আপনি গিয়ার শিফট করছেন, তো দেখা যায় যে সর্বোপরি কারণ দেখা যায় যে আপনার ক্লাচ প্লেট যখন নষ্ট হয়ে যায় তখনও একটা বাজে শব্দ আসতে পারে। তো ভিউয়ার্স, এই কারণগুলোর কারণে আপনার গিয়ার বক্স থেকে গিয়ার শিফট করার সময় বাজে শব্দ হয়। তো যাদের এই শব্দগুলো আছে তারা অবশ্যই বিষয়গুলো খেয়াল করবেন। আপনার ক্লাচ লিভার ফ্রি ফেলে, ক্লাচ অ্যাডজাস্টমেন্ট এবং আপনার থ্রোটল রেসপন্স,
এই বিষয়গুলো খেয়াল করবেন, তাহলে আশা করি যে আপনার বাইকের ইঞ্জিন গিয়ারবক্স থেকে বাজে শব্দ আসবে না। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।